সো হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আশা করব তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে খুব ভালো আছো। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ আমি নিয়ে আসিনি, আজকে এসেছি একটু অন্যরকমের ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা তো আমার রক্সি পুচিকে জানোই, যারা যারা আমার ডেলি ব্লগ ফলো করো। সো এখন তোমরা 7 মাস ধরে রক্সিকে দেখতে পাচ্ছ না, আমিও দেখতে পাচ্ছি না, তোমরাও দেখতে পাচ্ছ না। ওই জন্য রক্সির কথা মনে পড়ে, আর মোবাইল ঘাঁটতে ঘাঁটতে পুরনো স্মৃতিগুলো আমার চোখের মধ্যে ভেসে উঠলো। ভাবলাম চলো তোমাদের সাথে তো এটা শেয়ার করা হয়নি, শেয়ার করলে কেমন হয়। সো দেখতেই পারলে প্রথমে রয়্যাল ক্যানেলের প্যাকেট, আমি খাবার সব ডাস্ট করছি, ডগ ফুডসগুলো। সো এখানে রয়েছে কিছুটা রয়্যাল ক্যানেল, আর এখন যেটা এখানে ডাস্ট করছি সেটা হচ্ছে ওই পেডিগ্রির মাম্মি অ্যান্ড পাপ্পি, মানে মিল্কওয়ালা যেটা। সো যারা ডগ নিয়ে বিশেষজ্ঞ রয়েছে তারা আশা করি আমার এই খাবারগুলো ভালো মতনই তোমরা চিনতে পারছো। তো আমি এগুলোকে এখন ডাস্ট করে নিচ্ছি। এইটা হচ্ছে 2021 সালের ভিডিও, যখন লকডাউন পিরিয়ড চলছিল সেই টাইমকার। সো রক্সি দিয়েছিল সাতখানা বেবি, না দিয়েছিল টোটাল 10টা, তার মধ্যে দুজনকে আমরা বাজাতে পারিনি, আর একজন ছিল পুরো প্রিমেচিওর। তো সেই ডেলিভারি ব্লগটা আমি কিন্তু অলরেডি ইউটিউবে দিয়ে রেখেছি অনেক দিন আগে, তোমরা সেটা খুঁজে খুঁজে পাবে, আর অথবা আমি এই ভিডিওর সাথে লিঙ্কে দিয়ে দেবো। সো এখন আমি রয়্যাল ক্যানেলের প্যাকেট থেকেও দেখো কিছুটা ওদের খাবার ডাস্ট করে নেবো। দুটো খাবারকে আমি মিক্স করে ওদেরকে খাইয়েছিলাম। সো ওদের যতদিন চোখ ফোটেনি ততদিন ওরা মায়ের দুধ খেয়েই বড় হচ্ছিল, পুচকে পুচকে ছানাগুলো। সো আমার কাছে তো ওরা খুবই প্রিয় ছিল, রক্সি এত প্রিয়, ওরা কেন প্রিয় হবে না। আর ওদেরকে আমি এইভাবেই টেক কেয়ার করতাম। এটা অনেক পুরনো ভিডিও, আমার এর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। তখন কোকো আমার সাথে ছিল, বর্তমানে কোকো আমার সাথে নেই, আমাদের সাথে নেই। সো দুটো খাবারকে আমি একদম ভালো করে মিক্সিতে গুঁড়ো করে দুটোকে একদম মিশিয়ে নিচ্ছি। তো ওরা জন্মের পরেই কিন্তু খেয়েছিল স্যালাড, ওই 18 দিন অবধি স্যালাড খেয়েছিল। মানে চোখ ফোটার পর একটু স্যালাড দিয়ে খাবারটা শুরু করতে হয় সব সময়। যারা বড় বড় ডগ ব্রিডার্স রয়েছে তারা তো ভালো করে জানবে। আর আমরা ওরকম প্রফেশনালভাবে অত কিছু করি না, জাস্ট রক্সিকে ভালো রাখার জন্য বেবি আমাদেরকে করাতেই হতো। তো একটা এজ অবধি করাতেই হয়। এটা যারা ডগি রাখো তারা অনেকে জানবে হয়তো। সো যাই হোক, রক্সির বেবিগুলোকে আমরা খুব যত্ন করে বড় করেছিলাম, এইভাবে রোজ রোজ খাবার একদম টাইম টু টাইম খাওয়াতে হতো। একটা মানে নিজের বেবিকে যেমন টেক কেয়ার করতে হয় ওদেরকেও কিন্তু টেক কেয়ার করতে হয়। একটু 19 থেকে 20 হলেই কিন্তু নানা রকম কমপ্লিকেশান দেখা যায়। মানে 40 দিন তো খুবই যত্ন করে রাখতে হয়, যতক্ষণ না ফার্স্ট ভ্যাকসিন, মানে 35 দিন থেকেই ফার্স্ট ভ্যাকসিন ওদের শুরু হয়ে যায়। যেরকম মানে নিজেদের বেবিদের সাথে হয় সেরকম কিন্তু ওদেরকেও খুব যত্ন করে বড় করতে হয়। আর রক্সি কোকো আমার কাছে খুবই ক্লোজ। এই টাইমে যখন ভিডিওটা করেছিলাম তখন কোকো আমার সাথে ছিল, কিন্তু এখন বর্তমানে কোকো আমার সাথে নেই। তো এই ভিডিওগুলোর মধ্যে যেন আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সো এখন দেখতে দেখতে ভাবলাম চলো ইউটিউবে ফাইনালি আমি এই ভিডিওটা দিয়েই দিই। আজকে একটা ব্লগ শ্যুট করেছিলাম, কিন্তু ভাবলাম না, আজকে ব্লগটা দেবো না, আজকে তোমরা এটাই দেখো, কারণ এটা আমি মোবাইল থেকে ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করার থেকে সুন্দরভাবে একটু সাজিয়ে গুছিয়ে যতটা পারছি তোমাদের কাছে এটাকে তুলে ধরলে আমি সারা জীবন এটাকে স্মৃতি হিসেবে ইউটিউবে রেখে দিতে পারবো। সো আমি দেখো এখন তো দেখলেই তোমরা প্রসেসিংটা, একদম গরম জলে, ফুটন্ত গরম জলে আমি খাবারটাকে ভালো করে গুলে নিলাম। আর এরপরে যেমন ফিডিং বোতল হয় সেই ফিডিং বোতলের মধ্যে আমি মেজারমেন্ট করে, ওখানে মানে মেজারমেন্ট করা আছে যে এতটা ml ওই 7টা ডগিকে, ওই মানে পাপ্পিসগুলোকে ওইটুকুই খাওয়াতে হবে। বেশি খাওয়ালে কিন্তু ওরা বমি করে ফেলবে, খাওয়ানোর পরে আরও ওষুধ টষুধ সব কিছু খাওয়াতে হতো। সো এই দেখো এখন একজনকে আমি খাওয়াতে বসেছি আর চক চক করে খাচ্ছে। সো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো একটু ফাস্ট করেই দিয়েছি, কারণ একটু ভিতরে একটু নিচে করো, একটু, ব্যাস ব্যাস ব্যাস, দাও, ঠিক ছিল, চলো।
পাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, লাফালাফি করবে না, দাঁড়াতে হবে যে, খেতে হবে, খাওয়া খাবে না, দাঁড়াও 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 দাঁড়াও, দুষ্টুমির একদম শেষ নেই। কারণ টোটাল এটা ছিল 35 মিনিটের ভিডিও, আমি কোনো কিছু কাটিনি, জাস্ট আমি ফাস্ট করে দিয়েছি। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। রোজ রোজ জুনিয়র আর আমার দাঁড়াও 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 তাণ্ডব তোমরা দেখতে থাকো। আজকে একটু আলাদা রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না তোমাদের ভিডিওটা কেমন লাগলো। সো চলো এরপরে তোমরা দেখতে থাকো।